দাদা আমার ফোনটা একটু সারিয়ে দিন না। কি ফোন, কি হয়েছে দেখি? তাড়াতাড়ি বার করুন কি আছে। উড়ে যাচ্ছে মানে এত কি আছে ভেতরে ভাই? সারিয়ে দিন না দাদা। আর আপনি এখানে ফোনের কি ফোনের দোকানে, জামা কাপড়ের দোকানে এখানে ফোন নিয়ে এসছেন? যাই না বাইরে থেকে আমাকে দেখতে পেলাম, একটু হেল্প করার জন্য মানে দেখার জন্য ব্যাটারি রে। আপনি দেখুন না মানে যাতে এতেই আছে, একটু দেখুন না দাদা।